हेलो स्टूडेंट्स, एटु मोर फोर्थ वीडियो है चैप्टर 13 व्हाई डू यू फॉल इलर ऊपर और याते आज आमी पढ़िम एंटीबायोटिक्स अगर फर्स्ट सेकंड और थर्ड वीडियो तो साइल लबा तोनके ओके सो आज आमी स्टार्ट करिम एटा मोस्ट इंटरेस्टिंग टॉपिक एंड दैट इज द एंटीबायोटिक व्हाट इज एंटीबायोटिक मन करबा ভাল কই एंटीबायोटिक्स वर्ड ऑफ द एसेसवा bio means living, anti means opposite, anti means what? Opposite. Okay, definition to kua agar, eta kotha koi na swa. This is our body. Amang infection kori bo any bacteria, example dhori lolo, ito bacteria hai amang ki kori se? Infection kori se, bacteria to amang body khumai koi se. तार पिसोट बैक्टीरिया टू की कोड़ी बस सस्ता कोड़ी बो रिप्रोड्यूस कोड़ी बस सस्ता कोड़ी बो यार अरु ऑफस्प्रिंग टीबो सस्ता कोड़ी बजाता है यहाँ तो नंबर टू बारीज है हमारे बॉडी फिटर तो त्याग हम बीमार टू यहाँ कोड़ी दिवो अरु बहुत बैक्टीरिया हो जाओ पड़ी बो इतना पड़ा बहुत तो ये हो जाए हमार डिजीज हो ही था कि वो सो बैक्टीरिया टू हमें की कोड़ी बोलाइबो मारी पहला बोलाइबो क्या ना क्या मारी पहला मिटिया यार हमें खाई दी एंटीबायोटिक्स की खाई दी ओखोट एंटीबायोटिक्स खाई दिम इ की कोड़ी वो बैक्टीरिया टू मारी पहला वो क्या ना क्या दिस बैक्टीरिया इज लिविंग इतना लिविंग थिंग है बाय लिविंग ऑर्गेनिज्म है मैंने एंटीबायोटिक लिविंग और ऑपोजिट यंग मारी पहला वस्तु है ये तो खाई जाए लोगे लोगे इ की कोड़ी वो पढ़ी वो आरु रिप्रोड्यूस कोड़ी वो नुआरे रिप्रोड्यूस कोड़ी वो नुआरे होइसे तो हेड टू होइसे एंटीबायोटिक्स और मीनिंग स्वा Antibiotics are chemical substance which inhibit means stop, bondho kori dile stop the growth of other microorganisms. Eto other microorganism asil bacteria to yar ki kori dile growth to stop kori dile. Eto antibiotics or kam. Bujhi paisu? Ete example jodi tumak kude give one example of antibiotic. Penicillin. Very easy. कुने डिस्कवर करी सिल एलेक्जेंडर फ्लेमिंग केटिया वर्ल्ड वॉर सेकेंड हम ठीक है से वर्ल्ड वॉर टू अमर की करी सिल पेनिसिलिन तो डिस्कवर करी सिल एलेक्जेंडर फ्लेमिंग है ओके इट इज एंटीबायोटिक नेक्स्ट एंटीबायोटिक की हरी बनाए ओखो दे तो हमने ना है की दी बनाए इसमें बैक्टीरिया दी बनाए इट वो आपको मरना की बात और फंजाई दी बनाए की दी बनाए बैक्टीरिया और फंजाई दी एंटीबायोटिक तो बनाए हो गल एखिनि एंटीबायोटिक কথা এটা নেক্সট কোয়েশ্চন আহিব পারে স্যার এন্টিবায়োটিক কেনে কে ব্যাকটেরিয়া টু মারি পেলাই কেনে কে রিপ্রোডিউস কৰিব নিদিয়ে ভেরি ইজি সোয়া কেনে কে আৰু এটা কথা ব্যাকটেরিয়াকে মারে নেকি ভাইরাসক মারে নে না মারে এন্টিবায়োটিকসে নেভার কিল ব্যাকটেরিয়া নেভার কিল ভাইরাস মনত ৰাখিবা এন্টিবায়োটিক নেভার কিলস ভাইরাসেস ভাইরাসক কেতিয়াও মারি নে পেলাই এন্টিবায়োটিকে ভাইরাসৰ কাৰণে বেলেগ আছে কিয় ভাইরাসক কিয় নামারে অকল ব্যাকটেরিয়া কিয় মারে কোয়েশ্চন বহুত আছে ন কম বাৰু ফার্স্ট জানিলাম ব্যাকটেরিয়া কেনে কে মারে এন্টিবায়োটিকছে ব্যাকটেরিয়া তো আমাৰ বডিত সোমাল সোয়া এটো ব্যাকটেরিয়া এটো আমাৰ বডিত সোমালে ই কি কৰিব এতিয়া রিপ্রোডিউস কৰিব চেষ্টা কৰিব ব্যাকটেরিয়া এটা নিজৰ ক্যারেক্টাৰ আছে কি ক্যারেক্টাৰ ই সেল ওয়াল বনায় ব্যাকটেরিয়া কি বনায় সেল ওয়াল আমি কিন্তু সেল ওয়াল নবনাও আমার লিভিং লিভিং অর্গানিজমে আমি সেল ওয়াল নবনাও আমি হিউম্যান বিং বিলকে প্লান্টস পুরে বনায় সেল ওয়াল আর ব্যাকটেরিয়া সেল ওয়াল বনায় তো অ্যান্টিবায়োটিক কি করিব ইয়া সেল ওয়ালটো ডিস্ট্রয় করে দিব আর বহুত রিজন কি কি করে আর এটা রিজন কইছো মই অ্যান্টিবায়োটিক কি করিব সেল ওয়ালটো ডিস্ট্রয় করে তেটা ব্যাকটেরিয়া তো মরি যাব মরি গলে ই রিপ্রোডিউস করিব নোৱাৰিব তেনেকে এন্টিবায়োটিকে ওয়ার্ক করে হাউ এন্টিবায়োটিক ওয়ার্কস ইট ডেস্ট্রয়েজ দা বায়োকেমিক্যাল পাথওয়ে অফ দিস ব্যাকটেরিয়া কি ডেস্ট্রয় করে দিয়ে বায়োকেমিক্যাল পাথওয়ে ইয়ার যেটো বায়োলজিক্যাল পাথওয়ে আছিল ই বায়োলজিক্যালি কি আছিল ইয়ার সেল ওয়াল আছিল হে এটো ডেস্ট্রয় করে দিলে তো ই মরি গল তো এন্টিবায়োটিকসে তেনেকে ব্যাকটেরিয়াক মারি পেলাই হই গল তো এখিনি আছিল এটো এন্টিবায়োটিকসৰ ওপৰত নেক্সট আহিলু এন্টিবায়োটিকসে ভাইৰাসক কিয় না মারে হয় নহয় এন্টিবায়োটিকছে ভাইরাসে কিয় নামারে চাই আছো সোয়া ডাইরেক্ট কোয়েশ্চন হোয়াই এন্টিবায়োটিকস ডু নট ওয়ার্ক অন ভাইরাল ইনফেকশন
ভাইরাল ইনফেকশনত এন্টিবায়োটিকে কিয় কাম নকৰে কাৰণ সোয়া ফার্স্ট পয়েন্ট সবা আমাৰ বডি এটো আমাৰ বডি হয় তাতে কি ব্যাকটেৰিয়া যদি এটো ব্যাকটেৰিয়া ব্যাকটেৰিয়া কি আছে সেল ওয়াল কি আছিলে সেল ওয়াল এন্টিবায়োটিকে আহি কি ডিস্ট্রয় কৰি দিয়ে ব্যাকটেৰিয়াৰ সেল ওয়াল ডিস্ট্রয় কৰি দিয়ে কিন্তু সাপোজ ভাইরাস কমাইছে আমাৰ বডি ভাইরাসের সেল ওয়াল নাই কি নাই সেল ওয়াল নাই যদি ভাইরাসের সেল ওয়াল নাই তাহলে হলে অ্যান্টিবায়োটিকে কি ব্রেকডাউন করিব এতিয়া ভাইরাস মারিবই নরিব দেখুন সো পয়েন্ট মন করিবা বিকজ ভাইরাস ডু নট ইউজ দ্য সেম পাথওয়ে এজ দ্যাট অফ ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া যেনবা সেল ওয়াল থাকা পাথওয়েটো আছে ভাইরাসের তেনেকুয়া সেল ওয়াল থাকা পাথওয়েটো নাই বুঝিছো সো এটো ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট ভাইরাস ইউজ হোস্ট মেশিনারি ফর দিয়ার লাইফ প্রসেস হোস্টের মিনিং হোস্ট মানে হচ্ছে যার বডিত সোমাব ভাইরাসটো আমার বডিত সোমাইছে সো উই আর দ্য হোস্ট ঠিক আছে আমার বডির কিছু ওয়ে আছে ন সেল ডিভিশন করা বা রিপ্রোডাকশন করা আমার বডির সেলবুরে কি করে একটা সেলের পর দুটা সেল হয়ে যায় হয়ে যায় এনেকে ডিভিশন হয়ে যাব আমার গ্রোথের কারণে কিন্তু ভাইরাসে যেটা অ্যাটাক করব নয় ভাইরাসে কি করে আহি পেলাই আমার হোস্ট মানে আমি আমার যেনকা মেশিনটা চলি আছে মানে আমার যেনকা সেল ডিভিশন চলি আছে সেম মেশিনটো ইও চলাব ইউজ করে সেম পাথওয়ে ইউজ করে আমার নিচিনা আমার সেল ডিভিশন হয়েছে ভাইরাসে কি করব আমার সেলক কব যে তো আর মই দুটাই ভাই ভাই ব্রাদার ব্রোস ঠিক আছে দিস টু আর ব্রাদার ব্রাদার নহয় ই আহি পেলে বদমাসি করে ভাইরাসে আহি পেলে ইও ভাবি লৈছেলে যে হসাই ব্রাদার কি জানি এই কারণে কি করে ভাইরাসটো আহি পেলে আমার সেলর লগতে মিলি যায় এই আছো মিলি গল হল এটা সেলুলত মিলি গল আর এটা কোনে পাই ইয়া ই রিপ্রোডিউস করিব আমার সেলে যে এনেকে ডিভিশন করে ইও ডিভিশন করা স্টার্ট করিলে বাড়ি গল ভাইরাস আকো এটার পর দুটা হবো ভাইরাস বাড়ি গই আছে আমার সেলর লগে লগে ভাইরাস বাড়ি গই আছে বুঝি পাইছো সো হে কারণে ভাইরাসে কি করে ইউজ হোস্ট মেশিনারি আমার যেনকো মেশিন তেনেকুয়া মেশিনটো কি করে ইহঁতৰ নিজৰ লাইফটো চলাবৰ কাৰণে প্ৰচেচ কৰি থাকিবৰ কাৰণে চেম মেচিন ইউজ কৰে ঠিক আছে চ' যদি আমি ইহঁতক ডাইৰেক্ট মাৰিবৰ কাৰণে কিবা খাই দিওঁ আমাৰ বডিৰো ইফেক্ট পৰিব হয়নে নহয় কাৰণ ডাইৰেক্ট আমি ইহঁতক মাৰিব নোৱাৰোঁ কিছুমান আছে বাৰু মই কম নেক্সট কিন্তু এতিয়া এইখিনিলৈ বুজি পাইছোঁ এইটো মনত ৰাখিবা হোৱাই এণ্টিবায়'টিক্স ডু নট ৱৰ্ক অন ভাইৰেল ইনফেকশ্যন এই দুটা পইণ্ট দি দিবা ভাইৰাছেছ ইউজ হোষ্ট মেচিনাৰী ফৰ দিয়াৰ লাইফ প্ৰচেছ এতিয়া মাৰিবা কেনেকৈ ভাইৰাছক কুৱেশ্যন আহিল যদি একো কৰিবই নোৱাৰি ইয়াক মাৰিম কেনেকৈ ভাইৰাছক কেনেকৈ মাৰিম ইয়াক কি কৰিম আমাৰ বডিৰ এটা আৰ্মি আছে বডিৰ ভিতৰত এটা নহয় বহুত আৰ্মি আছে ঠিক আছে দুশ্মন যদি সোমাই যায় বডিত আৰ্মিবোৰে মাৰি দিয়ে দুশ্মনক ভাইৰাছটো দুশ্মন হয় আমাৰ বডিত ভাইৰাছটো সোমাই গৈছে চ' আমাৰ বডিৰ আৰ্মিয়ে কি কৰিব ইয়াক মাৰিব চ' আমাৰ এটা ৱে আছে আমাৰ বডিৰ আৰ্মিটোক আমি ষ্ট্ৰং কৰিম ঠিক আছে আমাৰ বডিৰ আৰ্মিক ষ্ট্ৰং কৰিম মিনছ আমাৰ বডিৰ ইমিউনিটিক ষ্ট্ৰং কৰিম ইমিউনিটি মানে আমাৰ বডিৰ আৰ্মি সেইটো এটা ৱে আছে চ' হোৱাট ইজ ইমিউনিটি এটা কুৱেশ্যন আহিল সেইটো মই নেক্সট ভিডিঅ'ত কৈ দিম চাবা ঠিক আছে চ' নেক্সট ভিডিঅ'টো চাবা তোমালোকে আৰু টেক্সট বুক ফ'ল' কৰিবা অলৰাইট থেংক ইউ